اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم صل وسلم وبارك على حبيبك محمد صلاة وسلاما خالدا مع خلودك دائما مع دوامك، لا منتهى له دون علمك ولا منتهى له دون معشيتك. الله بولار پرو چلو شش شنار پرو چلو شش اخن بيكار پرو چلتے سے چاوار پرو چلتے سے دنیا کارو کا چھنا مالک دنیا کارو کا چھنا اپنار متو اللہ کا چھے جنی چاوا چھڑا ایتو دیتے پڑے چاوا چھڑا ایتو دیسے جا امرا گنتے گلے آما در جیبون کنو دنیا اور جیبون پو جن تو شیش ہویا جابے وی اللہ اور کچھے جو دی امرا دوی چٹا چائی تو خالی فیرو دیبے نیٹا آما در اوگاد بشاش اور وی اللہ جنی نیجی بولتے سن ادعونی استجب لکم چایا تو دیکھ قبول کری نہ نہ کری وی اللہ اور کچھے امرا ہاتھ تولام وی اللہ اور کچھے ہاتھ تولام جنی چائی لے خوشی ہن نائلے کبھی کینو بول بے مانگو اسی سے جو دے خوشی سے چاہو اور کسے جے خوشی خوشی دائے بیدائے تمہار کچھے ہاتھ تلسی مالی کو تھائے بوشا تلسی ایٹو اپنے جانے مالی آج کے تو کم سے کم عید گائی ٹا شامنے مدرسہ اے اللہ آج کے تو ایٹا فرشتہ درہ بیشتی تو آج کے تو ایٹا رحمت درہ ڈھاکا آج کے تو ایٹا ساکینہ نازل ہوتے سے ایدر آلو چونا تو اپنا روئی کھانے ہوتے سے قادر کے نیا ہاتھ تلسی ملک پرتک مانوشیر پوری چوئے اپنے آمار چے بیشی جانین بندہ اپنا اپنے جان بننا تو کے جانین اللہ اپنے پیشہ جانین شکھا جانین دکھا جانین ماں چینین باپ چینین باڑی چینین گھر چینین کار کی پوزیشن برتمان دنیا تے پرتکر پوزیشن پو جن تو جانین ہمیں کارو پوزیشن جانینا اے دیر سم ملی تو لوگ دیر کے نیا ہاتھ تلسی جار بھی تو رہ اپنا اخص الخاص جا دیر کے اپنے نرباچی تو کرسن جا دیر کے اپنے نرباچی تو کرسن وَأَوْرَسْنَا الْكِتَابَ الَّذِينَ اسْتَفَئِنَا جا دیر کے اپنے قدرت در نرباچی تو کرسن وَيَا عَلِمْ عُلَامَ دیر کے نیا گھرے انترالے ہوئے تو مابن رو ہوئے مالک جا دیر کھاوا حلال پڑا حلال بشستن حلال تا دیر کے نیا ہاتھ تلسی اے اللہ وہی شمائے ہاتھ تلسی جی شمائے اپنے پتھو ماکاش جی شمائے اپنے ڈاکتے سن کی چاہو ہمیں دیبو کی چاہو ہمیں دیبو ماپ چاہو تو ماف کربو کی چاہو ہمیں دیبو وہی شمائے ہاتھ تلسی اس کے جو دی کھالی چلا جائی ایتو گولا عباستہ جھوٹانو شمبو بھابینا ارمانے میں پاؤ شمبو بھابینا اللہ اس کے تو خالی فیرد چیتے چاہینا بیشی کسو چاہینا مالک ایتو ٹک تو عبوش ہوئی چابو جا ہما در پیچھے گناہ گولا جنو ماف ہویا جائے اور ای حدیث اس کے ہما در جنو شکتہ ہی تو ہوئے جا ہمرا دارا بو اور فرشتہ بول بے ارجیو مغفوراً لک جاؤ تمہا در گناہ ماف بدل سیئیاتکم حسانات گناہ جاگا گولا نکی در پری پرنو اس کے جنو ایتو ٹکو ہوئے مالک ای مہتر پڑے جنا مدر آر کنو گناہ نہ تھا کہ شدو ای مزدی سے نہ دور دور جڑا ہاتھ اٹھائی سے اے اللہ ایتو ٹک تو بشوی چابو مالک ای آئیو جن جنو اپنر کسے قبول ہوئے آئیو جن کری را جنو قبول ہوئے شہج جو کری را جنو قبول ہوئے شہ جو گیتا کری را جنو قبول ہوئے اے اللہ سروتا جنو قبول ہوئے بکتا جنو قبول ہوئے کرنا اپنا رکھنے قبولیت شرط ابو بکر قبول تو صدیق عمر قبول تو فاروق عثمان قبول تو زید نورائن علی قبول تو مرتضی ادرجن قبول تو عشرہ مبشرہ خالد قبول تو سیف اللہ قبول ہو اچھڑا ہو بینا قبولیت چاہیے ای مدرسر قبولیت چاہی ستر در قبولیت چاہی استاد در قبولیت چاہی کمیٹیر قبولیت چاہی شہجوگی تاکاری در قبولیت چاہی شہجوکاری در قبولیت چاہی اے اللہ اے اللہ اے اللہ شدو اسکن نا قیامت پجن تو چاہی اما در توبار قبولیت چاہی
আমরা যে আল্লাহ নিয়ত করলাম আর কোনদিন নামাজ ছাড়ব না আল্লাহ এটার কবুলিয়াত চাই আল্লাহ বেশক কোন না কোন দিন তো জান্নাত আপনি আমাদের জন্য লিখবেন এই খবর তো আমরা একদিন না একদিন পাব হাদিস তো এটাই বলে আজকেই আমাদের কপালে জান্নাত লেখা দেন মালিক আজকে জুমার রাত্রি মালিক আপনি প্রথম আকাশে আল্লাহ আজকে আমাদেরকে জান্নাত লেখা দিয়া দেন দিলে আপনার কোনো ক্ষতি হবে না না দিলে আপনার কোনো লাভ হবে না না দিলে দুশমন জিতবে বন্ধুর চেহারা মলিন হবে আর দিলে দুশমনের চেহারা মলিন হবে বন্ধু হাস্য উজ্জ্বল হবে হায় আল্লাহ আপনি জিতবেন আজকে দিয়া দেন আল্লাহ যার যে পরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটায়া দেন অসুস্থ আছে সুস্থতা দেন আল্লাহ জটিল রোগ থেকে আমাদেরকে সুরক্ষিত করেন হার্টের রোগ দিয়েন না কিডনির দিয়েন না লিভারের দিয়েন না ব্রেন স্ট্রোকের দিয়েন না ডায়াবেটিসের দিয়েন না ক্যান্সারের দিয়েন না আয় আল্লাহ করুণাকে আর এই লাশ সবুজের সীমান্তে ঢুকতে দিয়েন না জটিল রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে তো আল্লাহ শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ আমাদের পিছে কবরস্থান আপনার করুণার উপরেই তো রেখা আসছি আপনিই তো সুযোগ দিছেন কোন উম্মতকে দেন না আমাদেরকে দিছেন আল্লাহ এই মাহফিল আর মাদ্রাসা আর এইখানের কোরআনের আওয়াজ আল্লাহ এই কবরবাসীদেরকে আপনি মাফ করা দেন পুরাটা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ কবরে যে দাফন হবে সে যেন আর কবরে না যায় জান্নাতের বাগানেই যেন যায় পুরো কবরস্থানটাকে জান্নাতের বাগান বানায় দেন এই উম্মত যারা কবরে যাবে পুরো মাটির নিষ্ঠা জান্নাতের বাগান বানায় দেন আপনার হাবিবের উম্মত যে যেখানে শুয়ে আছে হায় আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ শুধু ইনসান না সাথে সাথে জিন্নাতদেরকেও আল্লাহ সাথে সাথে জিন্নাতদেরকেও আপনি সামিল করেন আল্লাহ আমাদের আপনজন যারা কবরে শুয়ে আছে সবাইকে মাফ করে দেন বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করে দেন আল্লাহ আর কতদিন আর কত আমাদেরকে মানুষের কাছে হাত পাতাবেন আল্লাহ মাদ্রাসাগুলোর জরুরত খাজানায় গায়েব থেকে পুরা করা দেন বিশেষ করে এই মাদ্রাসার জরুরত সমস্ত মাদারেসগুলার সমস্ত মাকাতেবগুলার সমস্ত হেফজুখানাগুলার সমস্ত মসজিদগুলার সমস্ত মার্কাজ হক্কানি পীরের খানকাগুলার জরুরতকে খাজানায় গায়েব থেকে পুরা করা দেন আল্লাহ এখানে একটা মসজিদ দরকার আল্লাহ আপনার কাছেই চাইতেছি মালিক গড় আপনার কার কাছে চাব লজ্জাও তো লাগে যদি কেউ বইলা বসে আল্লাহর ঘর বানাই বা আমার কাছে চাও তো কি জবাব দিব মালিক যদি কেউ বইলা বসলো আল্লাহর ঘর বানাই বা আমার কাছে চাও কি জবাব দিব আপনার কাছেই চাইতেছি কোত্থেকে দিবেন কিভাবে দিবেন জায়গা কেমনে হবে বিল্ডিং কেমনে হবে মসজিদ কেমনে হবে আল্লাহ আমরা আগামীতে আসলে যেন ওই মসজিদ দেখতে পাই আগামীতে যেন আমরা ওই মসজিদ দেখতে পাই আল্লাহ আপনার ঘর আপনার ঘর আপনার ঘর আপনার ঘর আপনার ঘর কুদরত দিয়া বানায় দেন আল্লাহ আপনি পারেন কাউকে ঘুমের থেকে উঠেও নিয়ে আসতে পারেন যে ঘুমের থেকে ওইটা ছিটা আইসা বলবে আমি মসজিদ বানায় দিব জায়গাও কিনা দিব মসজিদও বানায় দিব আপনি পারেন মালিক ইন্নাল আরদা লিল্লাহ জমিন তো আপনারই সবকিছু তো আপনারই যদিও আমরা বাহাদুরি দেখাই আপনারই তো আল্লাহ মসজিদের ব্যবস্থা আপনি করে দিয়েন আরো যত জরুরত আছে আপনি পুরা করে দেন আল্লাহ এই মাদ্রাসার কমিটি এখলাসের সাথে যে খেদমত করতেছে আল্লাহ এদেরকে আরো বেশি বেশি খেদমত করার তৌফিক নসিব করেন আল্লাহ এটাকে এদের আখেরাতের পাথেয় হিসাবে আপনি কবুল করেন পাথেয় হিসাবে আপনি কবুল করেন মালিক যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন আল্লাহ সর্বশেষ পুরো রূপগঞ্জের যুবককে আমি আপনার কাছে ভিক্ষা চাই এদেরকে সাহাবায়ে কেরামের জামানার যুবকদের মতো বানায়
জান্নাতের শোক দেন, দিলের ভিতরে পোড়া দেন, মা বোনদেরকে সাহাবা ইকরামের মা বোনদের মতো পর্দা নিশীন বানান। আল্লাহ আমাদের এই মাটিটাকে আপনি হেফাজত করেন, বাংলাদেশকে আপনি হেফাজত করেন, আসমানি জমিনি পালার থেকে হেফাজত করেন, সর্বধরনের দুর্যোগ থেকে হেফাজত করেন, সর্বধরনের দুশ্চিন্তা থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের এই জমিনকে আপনি হেফাজত করেন, আমাদের এই জমিনকে হেফাজত করেন। আল্লাহ ওইটাই বলবো যেটা বলা উচিত, আল্লাহ ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা দাম্মির উকুলাহুম, আল্লাহুম্মা কাসসির আকদামাহুম। আল্লাহ রিজিকের পেরেশানিতে যারা আছে হালাল রিজিকের বন্দোবস্ত করা দেন, সন্তান যাদের নাই সন্তান দিয়া কুল ভরা দেন, আল্লাহ যে সন্তান মা বাবার অবাধ্যতাকে বাধ্য বানায় দেন, মেয়ে বরণিয়া পেরেশান সঠিক পাত্রের বন্দোবস্ত করা দেন, কর্জে ডুবা আছে আদায় করার রাস্তা আপনি কুদরত দ্বারা বাহির করা দেন, মিথ্যা মামলায় ফাঁসা গেছে আল্লাহ আয়াল্লাহ আয়াল্লাহ কুদরত দিয়া খালাসি নসিব করেন। আপনি পারেন, أمرك بين الكاف والنون إذا أردت شيئا أن يقول له كن فيكون فأرنا عجائب قدرتك يا أرحم الراحمين. الله جا چايلام تاودن جا چايت پلمنا تاودن. وصلى الله تعالى على خير خلق محمد وآله وصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.